What's up everyone, my name is Tech Saiful. Welcome back to my channel and I know a lot of you guys watch my videos. So Oukitel C21 এর পর তারা C21 Pro বাংলাদেশের মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। Oukitel ফোনের C সিরিজ গুলোর সবথেকে হাইলাইটস ফিচার হচ্ছে যে লো বাজেট সেগমেন্টে অসাধারণ ডিসপ্লে নিয়ে আসে যার আউটডোর ভিজিবিলিটি অনেক ভালো এবং ডিসপ্লের কালারগুলো ন্যাচারাল এবং ভাইব্রেন্ট হয়ে থাকে। Oukitel C21 Pro এর ডিজাইনটি iPhone 11 Pro এর মতো, এক কথায় বলা যায় iPhone 11 কে পুরাই কপি মারছে। ফোনটির ব্যাক সাইডে ইউজ করা হয়েছে জায়ান্টের ডিজাইন এবং এর ব্যাক সাইডে রয়েছে গ্লাসের প্রোটেকশন। ফোনটির রাইট সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন, নিচের দিকে থাকছে সিঙ্গেল স্পিকার USB টাইপ সি এবং নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। ফোনটির লেফট সাইডে থাকছে হাইব্রিড সিম ট্রে আর এই ফোনটির টপ সাইডে থাকছে 3.5mm হেডফোন জ্যাক। Oukitel C21 Pro এর ডিসপ্লে সেকশন ইউজ করা হয়েছে 6.39 ইঞ্চিস ইনসেল মেগা ডিসপ্লে যেটি ফুল এইচডি প্লাস এর, আর এর রেজোলিউশন হচ্ছে 1080x2324 পিক্সেল। এর পিক ব্রাইটনেস হচ্ছে 480। এই ডিসপ্লেটির আউটডোর ভিজিবিলিটি অনেক ভালো অন্য ফুল এইচডি প্লাস আইপিএস এলসিডি ডিসপ্লের তুলনায়। তো এই ডিসপ্লেটি আমার কাছে ভালো লেগেছে। লেটস টক অ্যাবাউট ক্যামেরা সেকশন অফ Oukitel C21 Pro। ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ যার মেইন শুটারটি হচ্ছে 21 মেগাপিক্সেলের আর এখানে ইউজ করা হয়েছে সোনি এর সেন্সর। এছাড়াও থাকছে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স এন্ড 0.3 মেগাপিক্সেলের একটি বোকে মোড। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে ম্যাক্সিমাম 1080p 30fps এর ভিডিও রেকর্ড করা যাবে। আর এখানে কোনো স্টেবলের জন্য EIS এর সাপোর্ট দেওয়া হয়নি। আর এই ফোনটির লেগ কর্নারে থাকছে পাঞ্চ হল ক্যামেরা কাটআউট যেটি 8 মেগাপিক্সেলের আর এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ম্যাক্সিমাম 1080p 30fps এর ভিডিও রেকর্ড করা যাবে। আর এখানেও কোনো EIS এর সাপোর্ট দেওয়া হয়নি। সো এর ক্যামেরাকে ডিসেন্ট বলা যায়। আর এই ফোনটির সবথেকে হাইলাইট ফিচার হচ্ছে যে এই ফোনটির ডিজাইন iPhone 11 Pro এর মতো, হাতে নিলে আইফোন স্টাইলিশ লুক চলে আসবে। লেটস টক অ্যাবাউট পারফরম্যান্স অফ Oukitel C21 Pro। ফোনটি বেস্ট করবে Android 11 দিয়ে আর এর প্রসেসর সেকশন ইউজ করা হয়েছে MediaTek এর ওল্ড প্রসেসর MediaTek Helio P60 যেটি লঞ্চ করা হয়েছিল 2018 সালের ফার্স্ট মান্থে। তো এখানে MediaTek Helio P60 ইউজ না করে অ্যাটলিস্ট MediaTek Helio G85 ইউজ করতে পারতো তারা। এই প্রসেসরটির অন্তত বেঞ্চমার্ক স্কোর হচ্ছে 1,40,000 এর মতো আর গিগবেঞ্চ সিঙ্গেল করে রেজাল্ট করেছে 290 এর মতো আর মাল্টি করে 1300 এর মতো। এই প্রসেসরটির ক্লক স্পিড হচ্ছে অক্টা-কোর 2 GHz যার 4টা কোর Cortex A73 আর বাকি 4টা Cortex A53 আর এর জিপিইউ ইউজ করা হয়েছে Mali G72। এই প্রসেসরটি দিয়ে রেগুলার কাজগুলো স্মুথলি করা যাবে বাট হেভি ইউজ করলে একটু প্রবলেম দেখা দিতে পারে। PUBG, Call of Duty, Asphalt এর মতো গেমগুলি মিডিয়াম সেটিংস প্লে করা যাবে। ফোনটির সিকিউরিটি হিসেবে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও থাকছে ফেস আনলকের সিস্টেম। নেটওয়ার্ক আর কানেক্টিভিটির কথা বলতে গেলে ফোনটিতে রয়েছে ডুয়াল 4G সাপোর্ট, ওয়াইফাই এবং ব্লুটুথ 4.2, USB টাইপ সি এবং FM রেডিও সাপোর্ট। এই ফোনটির ব্যাটারি সেকশনে ইউজ করা হয়েছে 4500 mAh এর ম্যাসিভ ব্যাটারি আর এখানে কোনো ফাস্ট চার্জিং ইউজ করা হয়েছে কিনা তা এখনো জানা যায়নি সঠিকভাবে। আর এই ফোনটি 464GB ভ্যারিয়েন্টে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাবে। স্টোরেজ টাইপ ইউজ করা হয়েছে UFS 2.1 আর এখানে 512GB পর্যন্ত এক্সটার্নাল মেমরি কার্ড ইউজ করা যাবে। সো এই বাজেট সেগমেন্টে ফোনটিকে মোটামুটি ভালোই বলা যায়। MediaTek Helio P60 দিয়ে নরমাল গেমগুলো স্মুথলি প্লে করা যাবে বাট হার্ড গেমিং করলে একটু পারফর্ম ড্রপ করবে। সো এটা যেহেতু ওল্ড জেনারেশনের প্রসেসর, সো এর প্রাইস যদি 12 থেকে 13,000 টাকার মধ্যে হয় দেন ইট উইল বি গুড চয়েস। বেশি হলে ওভার প্রাইসড হয়ে যাবে বিকজ অফ এই বাজার সেগমেন্টে Realme এর অনেকগুলো ফোন রয়েছে যেগুলোতে MediaTek Helio G85 প্রসেসরটি ইউজ করা হয়েছে। Helio P60 প্রসেসরটির পারফরম্যান্স অতটাও খারাপ না, তবু আমি Helio G85 কে এগিয়ে রাখবো বিকজ অফ Helio P60 ওল্ড প্রসেসর। আর এই ফোনটি কিছুদিনের মধ্যে বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাবে। And if you enjoy this video, hit the subscribe button below, join the YouTube family. Thank you so much for watching and we see you again very soon.